তো আমি দেখলাম যে না করুণাময়ী গিয়ে লাভ নেই, ট্রেনটা কয়েকদিন থেকে ডাইভার্ট হচ্ছে। ইভিনিং টাইম অ্যান্ড শোরুম বন্ধ হচ্ছে আর আমাদের ব্লগ শুরু হচ্ছে। সো গুড ইভিনিং এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। যেমন বলেছিলাম আজকে আমার রাতে ট্রেন আছে, তাই আমি এখন বেরোনোর টাইম, কারণ আমাকে শিয়ালদা যেতে হবে, ট্রেন ধরতে হবে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমরা যাবো যেভাবে আমি তোমাদেরকে পুরো ডিটেলস দেখাবো। অ্যান্ড উবেরে যাচ্ছি না, আমি এখান থেকে অবভিয়াসলি একটা উবের করবো। আমি যাব করুণাময়ী মেট্রো ধরবো, ওখান থেকে আমি শিয়ালদা মেট্রো যাব। তো কারণ দু তিনটে আছে। ফার্স্ট কারণ হচ্ছে গিয়ে পয়সা বাঁচানো যাবে একটু। সেকেন্ড কারণ হচ্ছে আমি কখনো এদিকের মেট্রোতে চাপিনি, অ্যান্ড অবভিয়াসলি শিয়ালদা মেট্রোতে আমার এত সুন্দর করে সেটা দেখাও হয়নি, তো আমারও দেখা হবে অ্যান্ড তোমাদেরকেও দেখানো হবে। সো ঠিক আছে, শোরুম বন্ধ হোক অ্যান্ড উবের উঠি, তারপর কথা আছে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, আমার দামড়া দুখানা লাগেজ হয়েছে, একবার ওটা দেখাই। এই হচ্ছে আমার আজকের লাগেজ, মানে এর মধ্যে যে কি আছে ইউ হ্যাভ নো আইডিয়া। যাই হোক, তো আমি বাড়ি গিয়ে বলবো যে কি কি নিয়েছি। উবেরে উঠলাম, যাচ্ছি করুণাময়ী মেট্রো, পৌঁছাই দিয়ে কথা বলছি। অ্যাজ ইউজুয়াল একই প্রবলেম, ট্রাফিক, তো ওয়ান ওয়ে ঝামেলা আছে, তাই জন্য একটু ঘুরতে হচ্ছে। এই হচ্ছে কারেন্ট সিনারিও, এ যাবেও না এ আসবেও না, যা তা অবস্থা। গাড়ি তো অফরোড করে দিয়েছে পুরো। এটা ভালো ছিল, করারও কিছু নেই, বার করতে হবে তো, না তো কেউই বেরোতে পারবে না। এইটুকু না করার কিছুই নাই, এটা নর্মাল ব্যাপার একটা। লেক টাউন থেকে বেরোনোর পর লাগলো ট্রাফিক, 40 মিনিটস লাগলো। 40 মিনিটসে আমি ভাবলাম যদি এমনি অবস্থা থাকে 1 ঘন্টা পুরো রাস্তা লাল দেখাচ্ছে। তো আমি দেখলাম যে না করুণাময়ী গিয়ে লাভ নেই, আমি চলে এলাম ডাইরেক্ট শিয়ালদা, কারণ এখানে আবার খাওয়ারও একটা ব্যাপার আছে, তো খাবার দাবার কিনতে হবে, খেতে হবে। তো যাই হোক, আছে ব্যাপার। পৌঁছালাম ফাইনালি, ভাবছিলাম তো গেল মনে ট্রেনটা মিস হয়ে। ঠিক আছে, ঢুকি, তারপর দেখছি। আবার বুঝতে হবে কিছু একটা, দেখি এখানে কোথায় কিছু পাওয়া যায় কিনা। প্রোটিন তো ডেফিনেটলি আই এম ক্যারিং, ওয়ে প্রোটিন আছে, বাট কার্বস লাগবে কিছু একটা। ওয়ামো দেখতে পাচ্ছি, আর কি আছে বেটার, KFC থেকে একটা বোল নিয়ে নিলে হয়। মেট্রো অন্য একদিন যাবো, একটা ব্লগেই যাবো বা কিছু একটা করবো, ঘুরবো, ভালোভাবে দেখানো হবে। তো আপাতত আমি ওয়ে নিলাম, ওয়েটা খেলাম, এখন একটু লাস্টি খাচ্ছি। অ্যান্ড KFC থেকে দুটো জিঙ্গার বার্গার নিলাম, তো কিছুটা কার্বস কিছুটা প্রোটিন মিশিয়ে এগুলো ব্যাপার। লাস্টিটা সোস হোক, বিশাল কিছু না। আর এটা করে নিই, খেয়ে নিই এটা, অ্যান্ড দেন দেখবো কোন প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। ট্রেন এখনও দেয়নি, অ্যান্ড আমি জানি না কতটা কথা শোনা যাবে কিনা, বাট আমি মাইক্রোফোনটা খুব মিস করছি এখন লিটারালি। ওয়েট করা ছাড়া এখন কোনো কাজ নেই। খাবার নেওয়া হয়ে গেছে, জল আমি নেবো না, কারণ আমি 100% শিওর যে জল উঠবে, কারণ আমার যে অবস্থা, আমার এখন জল নেওয়ার মতো কন্ডিশন নেই। এটা একটা আছে, নিচে একটা আছে, যাত অবস্থা, মা দুর্গা হয়ে যাবো আমি এবার। ভাই এবার ট্রেনটা বহুত হলো তো। আমার এখন মাথায় একটা জিনিস আসছে, সেটা হচ্ছে কি ট্রেনে উঠে ঘুমাবো, কারণ আমাকে ঘুমটা না পোষালে কালকে এত কিছু প্ল্যান করে রেখেছি, এগুলো কিচ্ছু হবে না। অ্যান্ড আমি বালিশ চাদর দুখানে এনেছি, মানে আই নিড মাই স্লিপ, এমনি ব্যাপার। প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছিল অনেকক্ষণ আগে, ফাইনালি এবার ট্রেন দিচ্ছে। আই থিঙ্ক আজকে ট্রেন লেট আছে, ওটা ট্রেনের লাইট না, ওটা হচ্ছে আশা কি কিরণ। ভাই আমাকে ঘুমাতে হবে ভাই, তাড়াতাড়ি আয়। ট্রেন দিল, অ্যান্ড লাকিলি আমার সিট হচ্ছে এটা ওপরে। এটা একটা খুব ভালো জিনিস। ঠিক আছে, ফ্রেশন আপ হই, অ্যান্ড কথা হচ্ছে একটু পরে। খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া হবে এবার, তাড়াতাড়ি খেয়ে নিই, আশা করছি যেন পেট ভরে যায় আমার। দ্যাটস ইট। চলো শুরু করা যাক। খেতে ভালো, পারপাস সলভ করে দিচ্ছে। খাওয়া ডান। তো কারেন্ট আপডেট হচ্ছে, লাইট আছে, নাইস। যাই হোক, কারেন্ট আপডেট হচ্ছে এটা যে ট্রেনটা কয়েকদিন থেকে ডাইভার্ট হচ্ছে, শক্তিকরণে কাজ হচ্ছে, তাই জন্য ট্রেন ডাইভার্ট হয়ে যাচ্ছে। বাট আমার পাকুড় অব্দি টিকিট আছে, সো ইটস নট এ বিগ ডিল। আইদার পাকুড় যাবে বা ফারাক্কা যাবে, তো যেখানে যাবে ওখানে নেমে যাবো।
আর যদি পাকুড় ঢোকে তাহলে তো খুব ভালো, ওখানে নামবো, কতক্ষণ অব্দি টিকিট আছে। আর না হলে কোনো চাপ নেই, কারণ এমনিও আমাকে বাবা আনতে আসবে গাড়ি নিয়ে, তো আইদার মোড়ারই নামবো বা পাকুড় নামবো, দেখা যাক যেটা হয়। আপাতত আমি এগুলো নিয়ে কিছুই ভাবছি না। 3টে তো না, 2টোর দিকে একটা অ্যালার্ম দেবো, এখন ঘুম মারবো একটা, তখন দেখবো যে রানিং স্টেটাস কী আছে সেরকম ডিসাইড করা হবে। আপাতত একটু ঘুমাই আমি। সো ঠিক আছে, সকালবেলাতে উঠি অ্যান্ড ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে তাহলে। গুড নাইট। এখানে একটা পর্দা আছে, এই পর্দাটাকে সরালাম, তাতে একটু এসির এই হাওয়াটা গায়ে লাগছে। একটা জাস্ট ছোটো আপডেট দেওয়ার জন্য এলাম, সেটা হচ্ছে কি ট্রেন আমার ঠিকই যাচ্ছে অ্যান্ড ঠিক স্টেশনে দাঁড়াবে, তো ইটস নট আ বিগ ডিল। 3:30টার সময় নামবো, তো আমি 2:45টার দিকে অ্যালার্ম দিলাম, 3বার ঘুম ভাঙলো, বাট ঠিক আছে, আমার জন্য এখন অনেকজন জেগে বসে আছে, তো ইটস এ প্রিভিলেজ। ঠিক আছে, যাই হোক, তো ঠিক আছে, আর একটু শুয়ে নিই অ্যান্ড দেন 3টার দিকে নামবো এবার। বাবা আমাকে ফোন করেছে, হুট করে বাবা ফোন করে বলছে পেরিয়ে গেলি নাকি। আমি দেখলাম একটা ট্রেন গেল, না এসব বলো না, নামছি এখনই, ঢুকছি। যাই হোক, বাবাও চলে এসছে অ্যান্ড আমি নামবো এবার। কোথায় নামালো আমাকে ভগবান, একদম তেপান্তরের মাঠে। চলো, বাবা চলে এসছে, যাই। বাড়ি চলে এসেছি, স্নান করলাম, ফ্রেশন আপ হলাম, এবার একটু রেস্ট নেবো অ্যান্ড দেন শুরু হবে আমাদের সকাল। তো ঠিক আছে, আজকের ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দেন অ্যাজ ইউজুয়াল ডু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। খুব জলদি দেখা হচ্ছে নতুন ব্লগের মধ্যে। টেক কেয়ার, বি সেফ, বাই।